जय हिंद बंधुरा बेंगली जीके कम्पिटिटिव यूट्यूब चैनल तरफ बंधुरा तुम्हारे सकल के स्वागत जानाई। बंधुरा आज के वेस्ट बेंगल पुलिस कन्स्टेबल और लेडी कन्स्टेबल गुरुत्वपूर्ण 12 नम्बर जीके क्लास तुम्हारा जरा करनी एर आगे 11 क्लास अवश्य चैने भिजिट कर क्लसगुली कराओ। अपकामिंग क्योंकि परीक्षार जो खूब गुरुत्वपूर्ण क्लस होते मैंने क्लसट होते चले बाकी क्लसगुल प्रत्येक क्लस क्योंकि टपिक वाइज तुम्हारे कराची। आज के टपिक बंधुरा इम्पर्टेंट सुपारलेटिव्स अफ इंडिया ये इंग्लिश क्लसगुलो आज के क्यों तुम्हारा एस एस सी जिडिर परीक्षाते क्यों खूब हेल्प हो क्लसगुलि कर ले। प्रथम देखो लंगेस्ट रिवर ब्रिज सठिक उत्तर क्या है बंधुरा भूपेन हजारिका ब्रिज जी धोला सदिया ब्रिज नाम परिचित 9150 मीटर विस्तृत क्यों ये ब्रिजटी सबके बड़ो एवं दीर्घ विस्तृत नदी ब्रिज कि देखल बंधुरा भूपेन हजारिका ब्रिज। नेक्स्ट देखो लार्जेस्ट म्यूजियम इंडिया टोटालटाई जा बंधुरा आज के डेट टोटालटाई क्योंकि सुपारलेटिव्स अफ इंडिया सब भारतीय ठीक है। तो हमें बोलो ना प्रत्येक कोश्चने जो भारत बड़ो डैम भारत उच्चतम डैम ठीक है यकम बना ठीक है जस्ट बोले जाओ एगल क्योंकि टोटालटाई भारत। तो देखे नाओ लार्जेस्ट म्यूजियम कोथाय अवस्थित बंधुरा कलकाता जेटा इंडियन म्यूजियम नामे परिचित। परवर्ती देखो लंगेस्ट डैम जार नाम क्योंकि बंधुरा हीराकुद डैम कोथाय अवस्थित उड़ीसा अवस्थित। तुम्हारा जदि जानो जो हीराकुद डैम कौन नदी ओपर को नदी ओपर अवस्थित अवश्य जदि जानो तो अवश्य कमेंट बक्से कमेंट कर जानाओ। भारत सबथेके उच्चतम डैम कि है बंधुरा टेहरी डैम अनेकेई किन्तु बोले भाकड़ा नांगल डैम। जदि कोश्चेने आसे भारत सबथेके बड़ो ग्राविटेशनल सबथेके उच्चतम ग्राविटेशनल डैम सेई क्षेत्रे हो जाबे किन्तु बंधुरा भाकड़ा नांगल डैम किन्तु जदि टेहरी डैम थाके टेहरी डैम ही किन्तु बंधुरा सठिक उत्तर हबे ठीक है। और जदि अपशने टेहरी डैम थे तेल भाकड़ा नांगल थकबेना और भाकड़ा नांगल थकले क्यों टेहरी थकबेना अवश्य कोश्चन देखे क्योंकि सठिक उत्तर दिओ। परवर्ती देखो हाइएस्ट टावर सठिक उत्तर क्यों है बंधुरा कुतुब मिनार हो जाए बंधुरा सठिक उत्तर जेटा दिल्ली अवस्थित 88.4 मीटार एवं एखन तुम्हारा जानो सबथेके उच्चतम आमादेर देशे सबथेके उच्चतम स्टैचू होच्छे द स्टैचू अफ यूनिटी ठीक है एटाओ तोमादेरके बोले दिलाम। नेक्स्ट देखो लार्जेस्ट डेजार्ट सबथेके बड़ो मरुभूमि कि आमादेर देशेर सठिक उत्तर कि हो जाए बंधुरा थर मरुभूमि जेटा राजस्थाने अवस्थित। नेक्स्ट देखो लार्जेस्ट डिस्ट्रिक्ट सठिक उत्तर कि है बंधुरा कच्छ डिस्ट्रिक्ट हो जाए बंधुरा सठिक उत्तर गुजराटे अवस्थित। लार्जेस्ट डिस्ट्रिक्ट माने सबथेके बड़ो जिला सठिक उत्तर कि है बंधुरा कच्छ डिस्ट्रिक्ट हो जाए जेटा गुजराटे अवस्थित। नेक्स्ट देखो स्टेट उइथ लंगेस्ट कोस्टल लाइन माने बंधुरा समुद्र तट वर्ती एरिया सबथेके बड़ो कोन राज्ये रयेछे ठीक है गुजराट हो जाए बंधुरा सठिक उत्तर। ये कोश्चनटा किन्तु एस एस सी जिडी ते आगे बारे परीक्षा ठीक है 11 तारीखे सेकेंड शिफ्टे किन्तु ये कोश्चनटा एसेछिलो स्टेट उइथ लंगेस्ट कोस्टल लाइन गुजरात हो जाए बंधुरा सठिक उत्तर। नेक्स्ट देखो स्टेट विथ लंगेस्ट कोस्टल लाइन अफ साउथ इंडिया ठीक है टोटाल भारत बोले बंधुरा गुजरात हो जाए बला साउथ इंडिया तेल से ही क्षेत्र हो जाए बंधुरा अन्ध्र प्रदेश। नेक्स्ट देखो लंगेस्ट इलेक्ट्रिक रेलवे लाइन सठिक उत्तर क्या है बंधुरा दिल्ली टू कोलकाता भाया पटना हो जाए बंधुरा भारत सबथेके लंगेस्ट माने दीर्घ दूर विस्तृत रेलवे लाइन बा ट्रैक। नेक्स्ट देखो लंगेस्ट रेलवे रूट सठिक उत्तर क्या है बंधुरा आसाम टू कन्याकुमारी हो जाए बंधुरा भारत सबथेके बड़ो एवं सबथेके दूर विस्तृत किन्तु रेलवे रूट। नेक्स्ट देखो लंगेस्ट रेलवे प्लैटफर्म सठिक उत्तर क्या हो जाए बंधुरा सबथेके बड़ो एवं दीर्घ दूर विस्तृत प्लैटफर्मेर नाम होच्छे गोरखपुर जेटा अवस्थित यूपी ते। परवर्ती देखो हाइएस्ट रेलवे स्टेशन सठिक उत्तर क्या है बंधुरा घूम जेटा वेस्ट बेंगल अवस्थित घूम स्टेशन किन्तु सबथेके उच्चतम रेल स्टेशन जेटा वेस्ट बेंगले अवस्थित। नेक्स्ट देखो लंगेस्ट टनल सठिक उत्तर क्या है बंधुरा चाइनीज सॉरी बंधुरा चेन्नई नासारि टनल हो जाए बंधुरा सठिक उत्तर NH-44 एर मध्य दिए किन्तु गेछे NH-44 एर ओपर दिए गेछे जम्मू एंड काश्मीर अवस्थित लार्जेस्ट टनल अवश्य बंधुरा देखे निले। परवर्ती देखो लार्जेस्ट हाईवे सठिक उत्तर क्या है बंधुरा NH-44 जेटा आगे NH-7 नामे परिचित छिलो हुईच टार्न फ्रम वाराणसी टू कन्याकुमारी एटा किन्तु NH-44 टा एकदम वाराणसी थेके कन्याकुमारी पर्यन्त आछे हाँ आमादेर देशे सबथेके बेशी दूर विस्तृत हाईवे माने जातीय सड़क। नेक्स्ट देखो स्मलेस्ट स्टेट
সবথেকে ছোট স্টেট এর নাম কি হবে বন্ধুরা? পপুলেশনের দিক থেকে কিন্তু সবথেকে ছোট স্টেট হয়ে যাবে বন্ধুরা সিকিম, এবং এরিয়ার দিক থেকে হলে কি হবে? গোয়া। ঠিক আছে, পপুলেশনের দিক থেকে সবথেকে ছোট রাজ্য হয়ে যাবে বন্ধুরা সিকিম, এবং এরিয়া ওয়াইজ যদি হয় সেক্ষেত্রে গোয়া হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। সবথেকে বড় রাজ্য বন্ধুরা এরিয়া ওয়াইজ সেই ক্ষেত্রে হয়ে যাবে বন্ধুরা রাজস্থান, এবং পপুলেশনের দিক থেকে যদি হয় সেই ক্ষেত্রে হয়ে যাবে বন্ধুরা উত্তরপ্রদেশ। পপুলেশন অর্থাৎ জনসংখ্যা। ঠিক আছে, নেক্সট দেখো ডেনসেট পপুলেট স্টেট সবথেকে কী হবে বন্ধুরা? বিহার হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। মানে জনঘনত্ব সবথেকে বেশি কিন্তু বিহার রাজ্যে, কিন্তু জনঘনত্ব সবথেকে বেশি কোন রাজ্যে? তাহলে জনঘনত্ব সবথেকে বেশি বিহার হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। পরবর্তী দেখো লার্জেস্ট কেভ সঠিক উত্তর কী হবে বন্ধুরা? অমরনাথ, ভারতের সবথেকে বড় গুহা কোথায় অবস্থিত বন্ধুরা? অমরনাথে হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। নেক্সট দেখো লার্জেস্ট কেভ টেম্পেল সেই ক্ষেত্রে হয়ে যাবে বন্ধুরা কৈলাস টেম্পেল, যেটা ইলোরা মহারাষ্ট্রে অবস্থিত। পরবর্তী দেখো লার্জেস্ট অ্যানিমেল ফেয়ার সঠিক উত্তর কী হবে বন্ধুরা? সোনপুর হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। হ্যাঁ, ভারতের সবথেকে বড় হ্যাঁ মানে পশুর যে মেলা সেটা কিন্তু সোনপুরে হয়, যেটা বিহারে অবস্থিত। নেক্সট দেখো লার্জেস্ট অডিটোরিয়াম সঠিক উত্তর কী হবে বন্ধুরা? শ্রী শামুকখান্ডা হল, যেটা মুম্বাইয়ে অবস্থিত। পরবর্তী দেখো বড় হোটেল, আমাদের ভারতের সবথেকে বড় হোটেল হয়ে যাবে বন্ধুরা ওবেরাই সেরাটন হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর, এটাও মুম্বাইতে অবস্থিত। লার্জেস্ট পোর্ট অর্থাৎ বন্ধুরা ভারতের সবথেকে বড় জাহাজ বন্দর সঠিক উত্তর কী হয়ে যাবে বন্ধুরা? মুম্বাই হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। এবং টোটালটাই কিন্তু ইকোনমিক্যালি দিক থেকে এই লার্জেস্ট পোর্ট এবং সব দিক থেকে কিন্তু এই মুম্বাই পোর্ট কিন্তু আমাদের দেশের সবথেকে বিখ্যাত পোর্ট। নেক্সট দেখো লার্জেস্ট গুরুদ্বারা সঠিক উত্তর কী হয়ে যাবে বন্ধুরা? গোল্ডেন টেম্পেল হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর, যেটা কিন্তু অমৃতসরে অবস্থিত। লার্জেস্ট গুরুদ্বারা গোল্ডেন টেম্পেল কিন্তু বন্ধুরা যেটা অমৃতসরে অবস্থিত। পরবর্তী দেখো ডিপেস্ট রিভার ভ্যালি সঠিক উত্তর কী হবে বন্ধুরা? ভাগীরথী অ্যান্ড অলকনন্দা হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। সবথেকে গভীরতম নদী ভ্যালি হচ্ছে কোথায় বন্ধুরা? ভাগীরথী এবং আলোকনন্দা। পরবর্তী দেখো লার্জেস্ট চার্চ সঠিক উত্তর কী হবে বন্ধুরা? সেন্ট ক্যাথেড্রাল চার্চ কিন্তু আমাদের দেশের সবথেকে বড় চার্চ, যেটা কিন্তু বন্ধুরা গোয়ায় অবস্থিত। পরবর্তী দেখো ওল্ডেস্ট চার্চ আমাদের দেশের সবথেকে মানে ওল্ডেস্ট প্রাচীনতম চার্চ হচ্ছে বন্ধুরা সেন্ট থমাস চার্চ অ্যাট পালায়ার হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর, যেটা কেরালায় অবস্থিত এবং ত্রিচুর নামেও কিন্তু বন্ধুরা পরিচিত। নেক্সট দেখো লংগেস্ট রিভার সবথেকে বড় নদী হচ্ছে বন্ধুরা বেশি দূর বিস্তৃত এবং সুদূর বিস্তৃত নদী হচ্ছে বন্ধুরা গঙ্গা, যেটা 2640 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। নেক্সট কোশ্চেন দেখো লংগেস্ট বিচ খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অনেক পরীক্ষাতে আসতে দেখা গেছে। মারিনা বিচ যেটা চেন্নাইতে অবস্থিত। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বন্ধুরা একদম গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোন কোশ্চেনটা হুট করে তোমাদের পরীক্ষায় চলে আসবে কেউ বলতে পারে না। কিন্তু এই যে 80টা টপিক যদি তুমি আজকে কমপ্লিট করে রাখো, যে কোনো টপিক থেকে একটা কোশ্চেন আসবে, সেই একটা কোশ্চেন কিন্তু তুমি আজকে পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে। ওই জন্য কিন্তু এরকম টপিক ওয়াইজ তোমাদেরকে পড়াচ্ছি। কোনো চ্যানেল বন্ধুরা এরকম টপিক ওয়াইজ পড়াবে না, আমি তোমাকে বললাম কোনো চ্যানেল এরকম টপিক ওয়াইজ তোমাদেরকে স্ট্র্যাটেজিকে দেবে না। পরবর্তী দেখো হাইয়েস্ট ব্যাটেল ফিল্ড সঠিক উত্তর কী হবে বন্ধুরা? সিয়াচিন গ্লেশিয়ার হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। হাইয়েস্ট ব্যাটেল ফিল্ড মানে ভারতের সবথেকে উচ্চতম যুদ্ধের জায়গা সঠিক উত্তর কী হবে বন্ধুরা? সিয়াচিন গ্লেশিয়ার হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। আর একটা কথা বন্ধুরা, তোমাদেরকে আমি যেভাবে ফ্রি পিডিএফ দেবো বলছি, হ্যাঁ কনস্টেবলের এবং লেডি কনস্টেবলের এই যে ফ্রি পিডিএফ তোমরা পাবে, আমি তোমাদেরকে বলছি এর থেকে বেটার পিডিএফ তুমি কোথাও পাবে না, টাকা দিলেও পাবে না, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি। এবং আমি যে পিডিএফটা দেবো টোটালটাই ফ্রিতে দেবো। পরবর্তী দেখো বিগেস্ট স্টেডিয়াম সঠিক উত্তর কী হয়ে যাবে বন্ধুরা? যুবভারতী স্টেডিয়াম অ্যাট কলকাতা। এখন কিন্তু বন্ধুরা এবার কী স্টেডিয়াম এর ওপর ডিপেন্ড করছে এই কোশ্চেনটা, কারণ কিছুদিন আগেই কিন্তু 2019 সালে কিন্তু 2020 সালে কিন্তু একটি স্টেডিয়াম আমাদের দেশে হচ্ছে
ওপেনিং হলো এবং সেই সেই স্টেডিয়ামের নাম হয়েছিল বন্ধুরা মোতেরা স্টেডিয়াম, যেটা আহমেদাবাদে অবস্থিত। এই কোশ্চেনটা কিন্তু ঠিক করে নাও, আমি তোমাদেরকে বলছি এই কোশ্চেনটা কিন্তু মানে আপডেট হয়ে গেছে। এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? মোতেরা স্টেডিয়াম, যেটা এখন নরেন্দ্র মোদি নরেন্দ্র দাস দামোদর দাস মোদি নামে কিন্তু পরিচিত। রিসেন্টলি কিন্তু নরেন্দ্র মোদির নামে কিন্তু ওই স্টেডিয়ামটা নামকরণ করা হয়েছে এবং ওই স্টেডিয়ামটা কিন্তু নমস্তে ট্রাম্প যেদিন যে প্রোগ্রামটা হলো সেই দিনে কিন্তু ওপেনিং করা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, লার্জেস্ট রিভার আইসল্যান্ড কী হবে বন্ধুরা? আইল্যান্ড, সঠিক উত্তর কী হবে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি এই কোশ্চেনটা প্রচুর পরীক্ষায় এসেছে। লার্জেস্ট রিভার আইল্যান্ড সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা নাম কী বন্ধুরা? মাজুলি, ঠিক আছে। মানে আমাদের দেশের সবথেকে বড় হচ্ছে নদী আইল্যান্ড, ঠিক আছে, মানে নদীর দ্বীপ, ঠিক আছে। বাংলায় এটা কী বলে ঠিক আমার এই মাইন্ডে আসছে না, তবে কোশ্চেনটা নোট ডাউন করে নাও। মাজুলি হয়ে যায় বন্ধুরা সঠিক উত্তর, যেটা ব্রহ্মপুত্র রিভারের ওপর আছে এবং এটা কিন্তু আসামে অবস্থিত। পরবর্তী দেখো, লার্জেস্ট প্ল্যানেটেরিয়াম সঠিক উত্তর কী হবে বন্ধুরা? বিড়লা প্ল্যানেটোরিয়াম সঠিক উত্তর, কলকাতায় অবস্থিত। পরবর্তী দেখো, লার্জেস্ট ইনল্যান্ড সল্ট লেক সঠিক উত্তর কী হবে বন্ধুরা? সম্বল লেক, আমাদের দেশের সবথেকে বড় হ্রদ হচ্ছে এবং মানে নোনা জলের হ্রদ সবথেকে বড় কী হবে বন্ধুরা? সম্বল লেক হয়ে যাবে। পরবর্তী দেখো, হাইয়েস্ট অ্যাওয়ার্ড ইন ইন্ডিয়া সবথেকে আমাদের দেশের সবথেকে হাইয়েস্ট যে প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড বলা হয় সেটা কিন্তু বন্ধুরা ভারতরত্ন, তোমরা সকলেই জানো। এবং সেকেন্ড হলে হয়ে যায় বন্ধুরা পদ্মবিভূষণ। তারপরে হলে প্রথমে হচ্ছে ভারতরত্ন, তারপরে হচ্ছে বন্ধুরা পদ্মবিভূষণ, তারপরে হচ্ছে পদ্মভূষণ, ঠিক আছে। এরকম কিন্তু বন্ধুরা পরপর সিকোয়েন্স ওয়াইজ আসে। এবং হাইয়েস্ট গ্ল্যান্টারি অ্যাওয়ার্ড, মানে সাহসিকতার দিক থেকে সবথেকে উচ্চতম অ্যাওয়ার্ড হচ্ছে আমাদের দেশের পরমবীর চক্র, হয়ে যায় বন্ধুরা সঠিক উত্তর। তারপরে কিন্তু বীর চক্র এরকমভাবে কিন্তু আসে, অশোক চক্র শান্তির জন্য আমাদের দেশে অ্যাওয়ার্ড দেওয়া হয়। পরবর্তী দেখো, লংগেস্ট, প্রত্যেকটা টপিক কিন্তু এই অ্যাওয়ার্ডের টপিকও তোমাদেরকে পড়াবো আমি, ঠিক আছে। যা যা টপিক হয় পরীক্ষার আসামস সব টপিক কিন্তু আমার রেডি আছে। পরবর্তী দেখো, লংগেস্ট ট্রিবিউটারি রিভার অফ ইন্ডিয়া সঠিক উত্তর কী হবে বন্ধুরা? যমুনা হয়ে যায় বন্ধুরা সঠিক উত্তর। পরবর্তী দেখো, লার্জেস্ট লেক, একটু আগে তোমাকে কি বললাম বন্ধু, যদি সবথেকে বড় নোনা জলের হ্রদ বলে সেই ক্ষেত্রে সম্বল লেক হয়ে যাবে বা সম্বল হ্রদ। এবং যদি কোশ্চেনে এটা আছে যে সবথেকে বড় হ্রদ, সেই ক্ষেত্রে কী হবে বন্ধুরা? উলার লেক, ঠিক আছে, যেটা কাশ্মীরে অবস্থিত, ঠিক আছে। পরবর্তী দেখো, লার্জেস্ট লেক, ঠিক আছে, ভেম্বানাদ লেক হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর, যেটা কেরালায় অবস্থিত। দুটো কোশ্চেনের মধ্যে কিন্তু তফাত আছে, লার্জেস্ট লেক কিন্তু উলার লেক এবং লংগেস্ট হয়ে গেলে সেই ক্ষেত্রে হয়ে যাবে ভেম্বানাদ লেক। লার্জেস্ট অর্থাৎ লংগেস্ট অর্থাৎ বন্ধুরা সব মানে বেশি দূর অবধি বিস্তৃত এবং লার্জেস্ট অর্থাৎ চওড়ার দিক থেকে কিন্তু বড়, সেই ক্ষেত্রে কিন্তু উলার লেক। এবং যদি লংগেস্ট বলা হয় সেই ক্ষেত্রে কিন্তু ভেম্বানাদ লেক। অবশ্যই কিন্তু বন্ধুরা এই জিনিসগুলো একদম ভালো করে ক্লিয়ার করে পড়বে। পরবর্তী দেখো, লার্জেস্ট লেক সালিন ওয়াটার, মানে মিঠা মানে মিষ্টি জলের হ্রদ, সবথেকে বড় মিষ্টি জলের হ্রদ সেই ক্ষেত্রে হয়ে যাবে বন্ধুরা চিল্কা লেক, যেটা উড়িষ্যায় অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরবর্তী কোশ্চেন দেখো, লার্জেস্ট ম্যানমেড লেক, মানে বন্ধুরা সবথেকে বড় কৃত্রিম আকারে যে লেক তৈরি করা হয়েছে বা হ্রদ তৈরি করা হয়েছে তার নাম কী হয়ে যাবে বন্ধুরা? শিবাজি সাগর লেক, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। পরবর্তী দেখো, লার্জেস্ট ফ্রেশ ওয়াটার লেক, ঠিক আছে, মানে বন্ধুরা স্বাদু জলের লেক হচ্ছে উলার লেক, এটাও কিন্তু কাশ্মীরে অবস্থিত। পরবর্তী দেখো, এগুলো একটুখানি বুঝে শুনে পড়বে, ঠিক আছে। পরবর্তী দেখো, হাইয়েস্ট লেক সবথেকে উচ্চতম হ্রদ হচ্ছে আমাদের দেশের কী হবে বন্ধুরা? দেবতাল লেক, যেটা কিন্তু বন্ধুরা উত্তরাখণ্ডে অবস্থিত। পরবর্তী দেখো, হাইয়েস্ট পিক সঠিক উত্তর কী হবে বন্ধুরা? কে2 গড ইউনি অস্টিন নামে পরিচিত, মানে বন্ধুরা সবথেকে আমাদের দেশের সবথেকে উচ্চতম পর্বত, সেই ক্ষেত্রে কে2 অথবা গড ইউনি অস্টিন 8611 মিটার উচ্চতায়। পরবর্তী দেখো, সবথেকে উচ্চতম ওয়ার্ল্ডের সবথেকে উচ্চতম, এখানে দিয়ে দিয়েছি কোশ্চেনটা দেওয়া হয়ে গেছে, মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। এবং লার্জেস্ট পপুলেট সিটি, ঠিক আছে, মানে জনঘনত্বার দিক থেকে সবথেকে বড় শহর আমাদের দেশের মুম্বাই হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। পরবর্তী দেখো, লার্জেস্ট স্টেট, এগুলো কিন্তু হয়ে গেছে, এখানে আরেকবার করে দেওয়া হয়ে গেছে। পরবর্তী দেখো, হাইয়েস্ট, এটা দেখো, হাইয়েস্ট রেনফল, সবথেকে বেশি কোথায় বৃষ্টি হয় বন্ধুরা আমাদের দেশে? চেরাপুঞ্জি হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। পরবর্তী দেখো, হাইয়েস্ট ওয়াটারফল সঠিক উত্তর কী হবে বন্ধুরা? কুঞ্চি
কুঞ্চিফল কুঞ্চিকল ফলস মানে বন্ধুরা ওয়াটারফল অর্থাৎ মানে বন্ধুরা ঝর্ণা, ঠিক আছে? সঠিক উত্তর কী হবে বন্ধুরা? কুঞ্চিকল ফলস হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। পরবর্তী দেখো, স্টেট ওয়াইজ লার্জেস্ট এরিয়া আন্ডার ফরেস্ট, সঠিক উত্তর কী হবে বন্ধুরা? মধ্যপ্রদেশ হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। মানে অর্থাৎ বন্ধুরা পৃথিবী আমাদের ভারতের মধ্যে সব থেকে কোন রাজ্যে বেশি ফরেস্ট আছে, ঠিক আছে? বা ফরেস্ট অর্থাৎ বন্ধুরা মানে গাছপালা, ঠিক আছে? এইসব লার্জেস্ট এরিয়া আন্ডার ফরেস্ট, পাহাড় পর্বত, ঠিক আছে, এবং গাছপালা এবং মানে যেটাকে বাংলায় বলে বন্ধুরা বন সংরক্ষণ বা এরকম টাইপের জিনিস, ঠিক আছে? মধ্যপ্রদেশ হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। পরবর্তী দেখো, লার্জেস্ট ডেল্টা অর্থাৎ প্রবলেমটা কী বলো তো, ইংলিশ থেকে বাংলায় বলতে বলতে না প্রবলেম হচ্ছে, ঠিক আছে? এটা একটু তোমরা ঠিক করে নিও। পরবর্তী দেখো, লার্জেস্ট ডেল্টা সঠিক উত্তর কী হবে বন্ধুরা? সুন্দরবন ডেল্টা হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন বন্ধুরা। পরবর্তী দেখো, লার্জেস্ট রিভার উইদাউট ডেল্টা, হ্যাঁ, আমাদের দেশে সব মানে হচ্ছে ডেল্টা উইদাউট লেভার, লার্জেস্ট রিভার উইদাউট ডেল্টা সঠিক উত্তর কী হবে বন্ধুরা? নর্মদা অ্যান্ড তাপ্তি। পরবর্তী কোশ্চেন দেখো, লার্জেস্ট ক্যান্টিলিভার স্পেন ব্রিজ সঠিক উত্তর কী হবে বন্ধুরা? হাওড়া ব্রিজ, ঠিক আছে? ক্যান্টিলিভার আমাদের যে হাওড়া ব্রিজটা, কিন্তু ব্রিজ অনেক প্রকারের হয়, তো আমাদের যে হাওড়া ব্রিজটা এটা কিন্তু ক্যান্টিলিভার ব্রিজ, সব থেকে বড়ো আমাদের দেশ, আমাদের দেশের কিন্তু সব থেকে বড়ো ক্যান্টিলিভার ব্রিজ হাওড়া ব্রিজ, কিন্তু হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর, এবং রবীন্দ্র সেতু নামে পরিচিত। পরবর্তী দেখো, বিগেস্ট কেভ টেম্পল সব থেকে বড়ো গুহা মন্দির আমাদের দেশের ইলোরা, হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর। পরবর্তী দেখো, লংগেস্ট রোড গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, জিটি রোড যেটাকে বলা হয়, হাইয়েস্ট রোড রোড অ্যাট সব থেকে উচ্চতম রোড হচ্ছে বন্ধুরা খারদা খারদুংলা, হয়ে যাবে বন্ধুরা সঠিক উত্তর, যেটা লে অর্থাৎ বন্ধুরা লাদাখে কিন্তু অবস্থিত। পরবর্তী দেখো, বিগেস্ট মসকিউ অর্থাৎ বন্ধুরা সব থেকে বড়ো হচ্ছে মসজিদ সঠিক উত্তর কী হবে বন্ধুরা? জামা মসজিদ কোথায় অবস্থিত বন্ধুরা? দিল্লিতে অবস্থিত। তোমাদের কাছে কোশ্চেন হচ্ছে, এই জামা মসজিদ কে নির্মাণ করেন? পরবর্তী কোশ্চেন দেখো, হাইয়েস্ট গেটওয়ে সঠিক উত্তর কী হবে বন্ধুরা? বুলান দারবাজা অ্যাট ফতেপুর সিকরি সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী দেখো, টলে স্ট্যাচু সঠিক উত্তর কী হবে বন্ধুরা? স্ট্যাচু অফ ইউনিটি 142 মিটার উচ্চতা। নেক্সট কোশ্চেন দেখো, লার্জেস্ট পাবলিক সেক্টর ব্যাঙ্ক সঠিক উত্তর কী হবে বন্ধুরা? স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। নেক্সট কোশ্চেন, লংগেস্ট ক্যানেল সঠিক উত্তর কী হবে বন্ধুরা? ইন্দিরা গান্ধী ক্যানেল অর রাজস্থান ক্যানেল। পরবর্তী কোশ্চেন দেখো, লার্জেস্ট ডম সঠিক উত্তর কী হবে বন্ধুরা? গোল গম্বুজ অ্যাট বিজাপুর, যেটা বিজাপুরে অবস্থিত। এবং লাস্ট কোশ্চেন দেখো, লার্জেস্ট জু আমাদের দেশের সব থেকে বড়ো চিড়িয়াখানা সঠিক উত্তর কী হবে বন্ধুরা? জুওলজিক্যাল গার্ডেন, হ্যাঁ, যেটা কিন্তু বন্ধুরা আলিপুরে অবস্থিত কলকাতা। খুবই গুরুত্বপূর্ণ, দেখছো বন্ধুরা যে কলকাতা এবং আমাদের রাজ্যে কত কিছু জিনিস রয়েছে সেটা তোমরা দেখলে। এবং পরবর্তী টপিক কিন্তু ইম্পর্ট্যান্ট সুপারলেটিভস অফ ওয়ার্ল্ড, আমরা যা দেখলাম আজকে কিন্তু টোটালটাই ভারতের মধ্যে দেখলাম, শুধু একটা কোশ্চেন ওয়ার্ল্ডের চলে এসেছে, সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট, বাকি কিন্তু টোটালটাই কিন্তু ভারতের মধ্যেই অবস্থিত। আজকের ক্লাস এখানে সমাপ্ত করলাম বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ বন্ধুরা, জয় হিন্দ জয় ভারত।